দর্শক, মানুষ পৃথিবীতে অনেক আশ্চর্য এবং সুন্দর জিনিস আবিষ্কার করেছে। এগুলো দেখে আমরা অনেকেই মুগ্ধ হই। যদি প্রকৃতির বিভিন্ন সুন্দর জিনিস সম্পর্কে আলোচনা করতে হয়, তাহলে প্রকৃতিতে রয়েছে এমন কিছু যা মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। প্রকৃতির সকল সুন্দর উপাদানের মধ্যে একটি হচ্ছে পাখি। পুরো পৃথিবীতে সুন্দর সুন্দর পাখি রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু দুর্লভ পাখি দেখাবো, যেগুলো হয়তো আপনি আগে কখনো দেখেননি। নাম্বার 8, সুপার বার্ড অফ প্যারাডাইস। নিজের অদ্ভুত পাখা এবং ব্যতিক্রমধর্মী নাচের জন্য পরিচিত এই পাখি, যা সুপার বার্ড অফ প্যারাডাইস নামে পরিচিত। নিউ জেনেভায় বসবাস করা পাখিগুলো স্ত্রী পাখির তুলনায় পুরুষ পাখি অনেক বেশি দেখা যায়। এই জন্যই পুরুষ পাখিটি স্ত্রী পাখিকে আকর্ষিত করার জন্য নানান ভঙ্গিতে নেচে থাকে, যেই নাচ দেখতে খুবই অদ্ভুত এবং সুন্দর। এই পাখি আকারে 26 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এর ওজন 448 গ্রাম পর্যন্ত হতে পারে। নাম্বার 7, ম্যাগনিফিসেন্ট ফ্রিগেট বার্ড। এই পাখি তার গলার মধ্যে লাল রঙের বিচিত্র থলির জন্য বিখ্যাত। এটি কেবলমাত্র পুরুষ পাখির গলায় প্রজনন ঋতুতে দেখা যায়। এই পাখি বেলুনের মতন করে এই থলিটি ফুলিয়ে থাকে। ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়ায় বসবাস করা এই পাখি তার বেশিরভাগ সময় উড়েই কাটিয়ে দেয়। ছোট মাছ এবং জেলিফিশ তাদের প্রিয় খাদ্য। নাম্বার 6, লং ওয়ার্টলেট আমব্রেলা বার্ড। মাথার উপরে ছাতার মতন অংশ এবং গলায় ঝুলে থাকা লম্বা চুলের মতন অংশের জন্য এই পাখি খুবই জনপ্রিয়। কলম্বিয়ার জঙ্গলে বসবাস করায় এই পাখি বিভিন্ন ধরনের ছোট ছোট পোকামাকড় খায়। নাম্বার 5, রেইনবো টেইলড অ্যাস্ট্রাপিয়া। পাপুয়া নিউ গিনির জঙ্গলে বসবাস করা এই পাখি নিজের লম্বা লেজের মাধ্যমে লোকজনকে আকর্ষিত করে। শুধুমাত্র পুরুষ পাখিদের এত লম্বা লেজ থাকে। শরীরের হিসেবে পৃথিবীর অন্য পাখির তুলনায় এই পাখির লেজ সবচেয়ে বড়। নাম্বার 4, অ্যানা হামিংবার্ড। অ্যানা হামিংবার্ডের নিজের গায়ের রং পরিবর্তন করার একটি বিশেষ গুণ রয়েছে, যা এটিকে অন্য পাখি থেকে একদম আলাদা করেছে। যখন সে তার গায়ের পালকগুলোকে নাড়াচাড়া করে, তখন তা আলাদা আলাদা রঙে দেখা যায়। অ্যানা হামিংবার্ড পৃথিবীর এমন একটি পাখি যা ডানে বায়ে সামনে পেছনে সব দিকে উড়তে পারে। ফুলের মধু পান করার সময় এই পাখি সেকেন্ডে 70 বার নিজের পাখাকে নাড়াচাড়া করার সাথে সাথে এক জায়গায় অবস্থান করতে পারে। এই ছোট পাখিকে প্রত্যেক 10 মিনিটেই খাবার খেতে হয়। নিজের শরীরের 50% ওজনের খাবার তাকে প্রত্যেক দিন গ্রহণ করতে হয়। সুন্দর এই পাখিগুলো মাত্র 4 থেকে 5 বছর বাঁচতে পারে, আর এরই মধ্যে বিভিন্ন ধরনের বড় পাখির শিকার হয়ে যায়। নাম্বার 3, কিল বাউলেট টাউকান। এই পাখিটি নিজের রং বেরং এবং বড় ঠোঁটের জন্য জনপ্রিয়। এটি দক্ষিণ আফ্রিকাতে পাওয়া যায়। এছাড়াও দক্ষিণ মেক্সিকো এবং কলম্বিয়াতেও পাওয়া যায়। এই পাখি লম্বায় 20 সেন্টিমিটার এবং ওজনে 4 কেজি পর্যন্ত হতে পারে। এই পাখির ঠোঁট হলুদ রং এবং লাল রঙের মিশ্রণ থাকে। এদের দেখতে অনেক আকর্ষণীয় এবং সুন্দর দেখায়। ঠোঁটের তুলনায় এই পাখির শরীর অনেক ছোট, আর এই জন্যই এর ঠোঁট শরীর থেকে এতটা আলাদা দেখায়। কিন্তু তার এই লম্বা ঠোঁটই নিজের শত্রু হয়ে যায়। কালোবাজারে এদের ঠোঁট খুবই পছন্দের একটি পণ্য, তাই কিছু অসাধু ব্যবসায়ের জন্য এরা দিনকে দিন শিকার হয়ে যাচ্ছে। নাম্বার 2, অ্যাটলান্টিক পুফিন। এই পাখিটি খুবই কিউট এবং একে দেখতে খেলনা পুতুলের মতন লাগে। এই পাখির সুন্দর ঠোঁট এবং চোখ যে কারো হৃদয় স্পর্শ করতে পারে। এর বাসস্থান এবং আচরণের কারণে একে সামুদ্রিক তোতা বলা হয়। উড়তে থাকা কলিন ঈগল পাখির মতন সমুদ্রের বিভিন্ন ধরনের ছোট মাছকে এরা শিকার করে খেয়ে থাকে। এরা উড়ে এসে ড্রাইভ দিয়ে পানির 7 মিটার গভীর পর্যন্ত পৌঁছে যেতে পারে। আবার পানি থেকে উঠে এসে এটি 55 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উড়তেও পারে। এই পাখির জীবনের বেশিরভাগ সময় সমুদ্রেই কাটিয়ে দেয়। এদের আয়ুষ্কাল 20 বছরেরও বেশি হয়ে থাকে। নাম্বার 1, ফ্লেমিঙ্গো। এই সুন্দর পাখি লম্বায় 4 থেকে 6 ফিট হয়ে থাকে এবং ওজনে প্রায় 4 কেজি পর্যন্ত হতে পারে। এদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়। কমলা হলুদ রঙের এই পাখিটি দেখতে অনেক সুন্দর। যখন তারা দলীয়ভাবে মাথা ঝুঁকে নাচানাচি করে, সেই দৃশ্যটি খুবই সুন্দর। বন্ধুরা, ভিডিওটিতে দেখানো কোন পাখিটি আপনার সবচেয়ে বেশি মনে ধরেছে তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইকে ক্লিক দেবেন। আর আরও এমন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।